বুঝতেই পারছো থাম্বনেল দেখে এবং আমার টাইটেল দেখে। হ্যাঁ, আজকে আমি করবো বোকা বা হিচকি চ্যালেঞ্জ। এটা অনেকদিন থেকে আমার কাছে রিকোয়েস্ট এসেছিলো, আমি এটা বানিয়ে উঠতে পারিনি, তো আজ ভাবলাম চলো বানিয়ে নিই। আর হিচকি চ্যালেঞ্জ উইথ স্পাইসি খাবার। তো আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো, চাউমিন এবং দুটো কাঁচা লঙ্কা সাথে নিয়েছি, এই যে, আর সাথে নিয়েছি একটা সিঙ্গাড়া। জানি না হেঁচকি আসবে কিনা, কিন্তু ট্রাই তো করি। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যেও না। তো চলো এনজয় করো, আমিও এনজয় করি ব্যাপারটা। এরকম হেঁচকি চ্যালেঞ্জ কিন্তু আমি কোনোদিন করিনি। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করি। তো চলো আমি এখন খাওয়াটা শুরু করি। জানি না হেঁচকি আসবে কিনা, কিন্তু খাই তো। হেঁচকি রিয়েল হেঁচকি একদম। একটা শেষ। প্রচন্ড ঝাল। প্রচুর ঝাল লাগছে, প্রচুর। এত ঝাল আমি খাই না বাবা, পুরো ঘেমে গেছি দেখো। গলা জ্বলে গেল, হেঁচকি আসছে না। প্রচন্ড ঝাল লাগছে।
প্রচণ্ড ঝাল লাগছে, জল আমাকে এবার খেতেই হবে। দু চারটা হেঁচকি এসছে, বেশি আসেনি। তো যাই হোক, ঘাম ঝরে পড়ছে পুরো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যেও না। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে, পজিটিভ কথা মতো চিন্তা করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।